হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি প্যান সিয়ার্ড স্যামন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানাতে আমার লাগবে 10 মিনিট। আমি 3টি 6 আউন্সের স্যামন ফিলে নিয়েছি। প্রত্যেকটি স্যামন ফিলেকে আমি 3 আউন্স করে কেটে নিয়েছি। স্যামন ফিশকে এখন আমি সিজন করছি লবণ, প্যাপ্রিকা পাউডার, অনিয়ন পাউডার, এবং ব্ল্যাক পেপার দিয়ে মশলাগুলোকে আমি এখন ভালো করে ফিশের গায়ে মাখিয়ে দিব। একটি ফ্রাই প্যানের ভেতরে এখন আমি 3 আউন্স বাটারকে মেল করে নিচ্ছি। এখন একটি একটি করে সবগুলো স্যামনের ফিলে আমি এখন এই মেল্টেড বাটারের ভেতরে বসিয়ে দিচ্ছি। এখন আমি স্যামনের ফিলেকে ফ্রাই করছি ইচ সাইডে 2-3 মিনিটস করে। মিনিটস পর আমি স্যামনকে উল্টে দিয়েছি। এই সাইডেও স্যামনের ফিলেকে আমি 2-3 মিনিটস ফ্রাই করব। স্যামনকে এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন এই ব্রাউন বাটারের ভেতরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেমন জুস এবং ক্রাশড গার্লিক। এর মধ্যে আমি এখন দিয়ে দিব অর্ধেকটি রেড অনিয়ন এবং ধনেপাতা কুচি। 1 মিনিট চুলায় সটে করার পর আমি বাটার, লেমন, গার্লিক সস ফিশের উপরে ঢেলে দিব। আমি এখন একে একটি ডিশে ঢেলে নিয়েছি। 10 মিনিটের ভেতরেই তৈরি হয়ে গেল আমার প্যান সিয়ার্ড স্যামন। প্যান সিয়ার্ড স্যামন একটি কুইক, ইজি এবং ডেলিশিয়াস রেসিপি। ইচ 3 আউন্স সার্ভিংয়ের ভেতরে আছে 17 গ্রাম অফ প্রোটিন, যেটা হাই কোয়ালিটি প্রোটিন, এবং এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস এবং ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। প্যান সিয়ার্ড স্যামন দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই টেস্টি, জুসি, ফ্লেকি এবং অ্যারোমেটিক হয়েছে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।